হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু রূপাস কিচেন। আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে অল্প সময়ে ব্রয়লার মুরগির রেসিপি। তো আশা করি এই রেসিপিটি সকলের কাছে অনেক ভালো লাগবে এবং খুব সহজেই এই রেসিপিটি তৈরি করতে পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন। তো গাইস, ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। তো চিকেনগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি কালো এলাচ, সাদা এলাচ, গোটা জিরা, তেজপাতা, লবঙ্গ ও কাঁচা লঙ্কা। এরপর নিয়েছি আদা রসুন ও জিরা পেস্ট, নিয়েছি পেঁয়াজ কুচি ও দারচিনি থেতো করে নিয়েছি। এরপর পরিমাণ অনুযায়ী তেল নিয়ে নিব। এরপর দিয়ে দিব তেজপাতা ও পেঁয়াজ কুচি। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে বাদামি রং আসা পর্যন্ত ওয়েট করব। এরপর দিয়ে দিব রসুন ও আদা পেস্ট, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এরপর দিয়ে দিব জিরার পেস্ট। এরপর মশলাগুলো দিয়ে দিব। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এরপর দিয়ে দিব গোটা জিরা। এরপর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিব হলুদ ও মরিচের গুঁড়া। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে দিয়ে দিব চিকেন। তো এখানে আমি পরিমাণ অনুযায়ী চিকেন নিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তো গাইস, ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। আশা করি সকলের অনেক ভালো লাগবে। এরপর দিয়ে দিব চাট মশলার গুঁড়া, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এরপর কিছু টাইম ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতর অ্যাড করে দিব হালকা সিদ্ধর জন্য পরিমাণ অনুযায়ী জল। তো আমি এখানে সামান্য জল অ্যাড করে দিয়েছি, এতে করে হালকা সিদ্ধ হবে। এরপর কিছু টাইম রান্না করে নিব। তো গাইস দেখো, জল শুকিয়ে এসেছে। এরপর অ্যাড করে দিব 2টি কাঁচা লঙ্কা। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে কষানো হয়ে গেলে তরকারির জন্য অ্যাড করে দিব গরম জল। তো আমি এখানে পরিমাণ অনুযায়ী গরম জল অ্যাড করে দিয়েছি। এরপর কিছু টাইম রান্না করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিকেন। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে সকল ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তো গাইস, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। লাস্ট অবধি ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।